Hello viewers, welcome to another mini vlog and welcome to my channel greenhub with bose। তো দেখো, আমরা তো আমাদের ছাদ বাগানে অনেক কষ্ট করে, অনেক যত্ন করে, অনেক রকমের গাছ প্রতিস্থাপন করি, তাকে খাবার প্রদান করি, জল প্রদান করি, আরও কত কিছু করি। কিন্তু এই গাছটা খুব অল্প মেনটেন করলেই কিন্তু তোমার ছাদ বাগানকে শোভায়িত করে তোলার ক্ষমতা রাখে। হ্যাঁ, এটা রেন লিলি। তো কোন জাদুকরি খাবার তোমরা এই গাছে প্রয়োগ করবে এবং প্রয়োগ করলে তোমরা হিউজ পরিমাণে রেন লিলি তোমাদের ছাদ বাগানের টবে ফোটাতে পারবে। তো সেটা যদি তোমরা জানতে চাও, তোমরা ডেসক্রিপশান বক্স ফলো করো এবং ফার্স্ট কমেন্ট ফলো করো, সেখানে আমি ফুল ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তোমরা সেটা গিয়ে একবার চেক আউট করে নাও। আশা করি তোমাদের অনেক হেল্প হবে। আর সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো, আর অবশ্যই ভিডিও দেখতে থাকো। থ্যাংক ইউ।